কাঁচাটা পরিষ্কার করে দিই, সর। হ্যাঁ সর, সর পরিষ্কার করে দিই, সর। এটা ঢোক, এটা ঢোক, সর, ঢোক। আমি এখন দেবো না কাগজ, এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক। আরে বাবা কি লড়াই করছে দেখ, ভেতরে ঢোক। এই ভিতরে যা, ভিতরে যা, খাঁচার ভিতরে যা। এই যে আমি বের করে দিলাম, কি আছে এটার ভিতরে দেখি তো, দেখি তো ও কত কি ঢুকিয়েছে, দেখি তো, দেখি তো। এই যে যা যা, এবার ও তো লড়াই করছে, ও তো লড়াই করছে, দিব্যি ও লড়াই করে যাচ্ছে আমার সাথে। ওকে এইভাবে বন্ধ করে না নিলে তো আমি পরিষ্কার করতেই পারবো না। স্যার ফটাফট। ওর খাঁচায় হাত দেওয়া মানে কামড় খাওয়া। ও কতগুলো কামড় দিয়েছে আমাকে, আমাকে হাত ফুটো করে দিয়েছে, ও আমাকে হাত ফুটো করে দিয়েছে। এইভাবে পরিষ্কার না করলে ওর খাঁচা পরিষ্কার করা যায় না। খুব নোংরা হয়েছে ওর খাঁচার ভিতরে, ও খুব নোংরা করে। বাবা আমার তো ভয় লাগছে ও কখন না আবার বেরিয়ে যায়। বেরিয়ে গেলেই গেল, বেরিয়ে গেলেই গেল, আমার হাত ফুটো করে দেবে একদম। খাঁচায় হাত দেওয়া যায় না। হ্যাঁ দুবারও আমাকে কামড়িয়েছে। দাঁড়া একটু দে দে, দাঁড়া একটু পরেই তোকে দেবো আমি, দাঁড়া। এতে নেই, অনেক কষ্ট করে ঢোকালাম। খাঁচা একদম পরিষ্কার করতে পারি না। ওদের খাঁচাগুলো যাওয়া বা পরিষ্কার করতে পারি, এর খাঁচা তো আমি ধরতেই পারি না, একদম না। একটু দাঁড়া দুষ্টু, একটু দাঁড়া। ও এটাকে কামড়িয়ে যাচ্ছে, ও এটাকে কামড়িয়ে যাচ্ছে। ও তো ঢেকে যাবে না, একটু দাঁড়া, জলটা পাল্টিয়ে আনি, দাঁড়া। কাগজটা দিয়ে রেখেছি আমার, মানে কামড় খাওয়া। দাঁড়া এই যে খাবারটাও দিই, খাবারটা পরে দেবো, আগে এটা খুলে নিই। খাবারটা পরে দেবো। এবার কি করব, ছোটটা হলে উরে বাবারি, ও বুঝলো এটা কি হলো আমার সাথে। হ্যাঁ কি হয়েছে, এটা কি হয়েছে বাবা? এটা নতুন পরিবেশ, এটা নতুন পরিবেশ, পছন্দ হচ্ছে না? হ্যাঁ দুষ্টু, এটা পছন্দ হচ্ছে না, ওর পছন্দ হচ্ছে না।